হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাকসুদ সিগেট টেকনোলজি থেকে বলছি। আজকে আমাদের মধ্যে এক ছোটো ভাই এসে আজকে একটা পিসি বিল করছে। আপনার বাসা তো মনে হয় কুড়িগ্রাম, না? আচ্ছা, ভাইয়ের আসলে একটা ফার্স্ট চয়েস ছিল একটা গেমিং পিসি, এই জন্য তাকে আমরা এমএসআই মাদারবোর্ড, যেটা হচ্ছে আপনার এমপিজি X570 গেমিং প্লাস মাদারবোর্ড দিয়েছি, এবং এর সঙ্গে যেটা বেস্ট পারফর্মের জন্য ভাই আমাদের কাছে একটা নিয়েছেন এমএসআই এর হচ্ছে রাইডনের M570 8GB, যেটার হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড। এর সঙ্গে ভাইয়াকে যেটা আমরা দিয়েছি সেটা হচ্ছে AMD রাইজনের 3600X একটা প্রসেসর। এটাতে আপনার ইউজ করা হয়েছে টুইন মোসের SSD, এবং হচ্ছে পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছেন ভাইয়া চয়েস করেছেন আসলে কোরশিয়ারের 450। তো বেসিক্যালি আসলে ভাইয়ের কাছে আসলে আমার কিউরিসিটিটা এই জন্য প্রথম থেকে একটু বেশি ছিল। ভাইয়ার আসলে গেমিং সেগমেন্ট সম্বন্ধে বা গেমিং পিসি সম্বন্ধে তেমন কোনো আসলে উনি স্বচ্ছ ধারণা নিয়ে আসেনি। জাস্ট ওনার আমাদের সঙ্গে কিছু কনভারসেশনে ছিল, এই কনভারসেশন থেকেই তিনি কিছুটা তার উপলব্ধি করতে পারছে তার আসলে অ্যাকচুয়ালি নিডটা কি। যখন আমরা তার সঙ্গে সেখানে ডিসকাস করি, তো দেখলাম তার রিকোয়ারমেন্ট উনি আসলে গেমিং পারফরমেন্সটা খুব বেস্ট আছে, যার জন্য আমরা তাকে প্রোভাইড করেছি রাইজেনের AMD 3600X সিরিজের প্রসেসরটি। তো অ্যাকচুয়ালি আমাদের সিগেট সম্বন্ধে একটু না বললেই না, সিগেট টেকনোলজি রংপুরে একটা লিডিং টেকনোলজি শপ এটা, এবং ইন দিস টাইম আমরা গ্রেটার রাজশাহী ডিভিশনের মধ্যে সবচেয়ে বড় শোরুম, এবং সবচেয়ে বড় হচ্ছে আমাদের গেমিং সেগমেন্টের যে কোনো ইকুইপমেন্ট আমরা ইনস্ট্যান্ট দিতে পারি। আমার মনে হয় এই মুহূর্তে আমাদের যে গেমিং কালেকশন আমাদের রয়েছে রংপুরে, আর কারো হয়তো এই মুহূর্তে এই কালেকশনটি নেই আর কি। তো ভাইয়ার আসলে পিসিটি বিল করার পরে ভাইয়ার একটু অনুভূতিটা যদি আমি শুনতে চাই আর কি, যে ভাইয়া আসলে মানে কেন আপনি সিগেটকে চুজ করলেন, বা আগের থেকে আপনি আমাদেরকে জানতেন কি না, যে কেন আপনি এই ধরনের একটা পিস যাচ্ছেন, আপনার বা দরকারটাই কি, এই জন্য যদি ভাইয়া আপনি যদি কিছু বলতেন আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি সিগেট কোম্পানিতে প্রথমে আসছিলাম শুধুমাত্র একটা গ্রাফিক্স কার্ড কেনার জন্য, কিন্তু এখানকার সমস্ত পরিবেশ দেখে মনে হলো এখান থেকে একটা আলটিমেট গেমিং পিসি বানানো যায়। তাছাড়া এনাদের যাবতীয় যন্ত্রপাতি, সব ধরনের হার্ডওয়্যার সবই উন্নত। আজকে আমি সেই খুশি যে আমি আজকে এরকম একটা আলটিমেট গেমিং পিসি বানাতে পারছি। আমি অত্যন্ত খুশি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর করি সেটা হচ্ছে মানে আপনার প্যারেন্টস, আমাদের মধ্যে আসলে স্যারও এখানে কিন্তু আছে, ম্যাডামও আছেন এখানে আর কি। তোমরা আসলে একটু ক্যামেরার সামনে তো হয়তো একটু আসতে ইতস্তত বোধ করে স্যারকে একটু আমন্ত্রণ জানাবো, স্যার যদি আসতেন একটু। আমার একটু কোশ্চেন হচ্ছে যে স্যার, আপনার ছেলেকে ন্যাচারালি কিন্তু এত দামি পিসি কেউ বিল করতে দেয় না আর কি, অলমোস্ট পিসিটা 1 লাখ প্লাস আর কি পিসিটার দাম, যে কেন আপনি আপনার ছেলেকে এই ধরনের একটা গেমিং পিসি বানাতে দিলেন, বা কেন ইয়ে করছেন, এইটা একটু যদি স্যার বলতেন। আমি আমার আব্বুর উপর অত্যন্ত খুশি, অত্যন্তই খুশি। আচ্ছা, আপনার স্যার একটু ইয়েটা আমার ছেলে ও নিতান্তই সবসময় বাসায় কম্পিউটার আছে, ওকে ল্যাপটপও দেওয়া আছে, গেম ছাড়া সে কিছুই বোঝে না, গেম খেলবে। আজকে অবশ্য আমরা অনেক আগেই চলে আসছি দোকানে, সেখানে গেছিলাম, সেখানে যে পর্যাপ্ত পরিমাণ মাল আমরা পাইনি, তারা আমাদের কাছে অর্ডার চাইছিল। পরে আমাকে এক লোক বললো যে আপনি এই দোকানের কথা বললো, এখানে এসে পর্যাপ্ত পরিমাণ মালই আমরা পাইছি, এবং উনি মালিক সাহেব নিজেই ছিল, যতটুকু আন্তরিকতার সহিত আমাদেরকে মালটা দেওয়ার দরকার দিয়েছে। আমরা নিজেই অত্যন্ত, যদিও বা পয়সা দিয়ে মালটা কিনি, মনের একটা তৃপ্তি যেটা আছে সেটা এই দোকানে এসে আমরা পেয়েছি। এই দোকানটাকে আরও উন্নত হোক এই কামনা করবো। গিফট আমি দিচ্ছি আর কি, ছোট্ট আপনাদের সঙ্গে ছোট্ট একটা মামুনি আছে, মামুনিকে এই গিফটটি থ্রো করবেন আর কি, মামুনি যেন ইউজ করতে পারে আর কি। আচ্ছা, ইনশাল্লাহ আমিও আপনার এই দোকানের বা ব্যবসায় যারা আছে সবারই যে আচরণ মুগ্ধ, আমি এই ব্যবসার উন্নতি কামনা করছি। ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।